19,900 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ সহ দুজনকে গ্রেপ্তার করল এনজেপি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে ফুলবাড়ির ঘোষপুকুর বাইপাস রাস্তার মহানন্দা ব্যারেজ সংলগ্ন এলাকায় একটি কন্টেনার আটক করা হয়। তল্লাশি চালিয়ে সেখান থেকে 19,900 বোতল কাপ সিরাপ উদ্ধার করে পুলিশ। ঘটনায় গাড়ির চালক ও সহকারী চালককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হলেন লাহেক আহমেদ ও নাদির আলী, দুজনই উত্তরপ্রদেশের বাসিন্দা। উদ্ধার হওয়া কাপ সিরাপের বাজার মূল্য প্রায় 1 কোটি টাকা রয়েছে। পুলিশের জেরায় ধৃতরা স্বীকার করেছে কাপ সিরাপ উত্তরপ্রদেশ থেকে আসামে নিয়ে যাওয়া হচ্ছিল। বৃহস্পতিবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হবে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এনজেপি থানার পুলিশ। ये पैसे ले और उधर जमशेदपुर जा और जाके गाड़ी उठा के सीधा गुवाहाटी में खाली करना। लोहे का सामान बताया था मेरे लिए। लोहे का सामान बताया? जी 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 सर। लोहे का सामान बताया, उसका सिर्फ कैसे? Largest international trade fair on construction, building materials, wood, hardware and interiors on 22nd, 23rd and 24th December 2023 at Exhibition Ground near IG Office, NH 31A, Bypass Road, Siliguri, West Bengal. $50,000 लोगों को अपनी मंजिल से है जोड़ा और नई उत्साह के साथ आए हैं फिर से थामने आपका हाथ। श्री शांति होंडा।